একগুচ্ছ স্বরচিত কবিতা পাঠ করছি। প্রথম কবিতার শিরোনাম যোজন দূরে। এটা মনে করিও, সেটা মনে করিও, মাঝে মাঝে থ্যাতলানো স্মৃতিতে আমাকেও মনে ধরিও। স্মৃতির সঞ্চয়ে থাকা তাম্রফলকের রূপকল্প তরল কি হয়েছে? তোমার ললাটে চুমুর চন্দন এখনো কি রয়েছে? আমাকে না পেয়ে যোজন দূরে ছটফট করে না মরিও। দ্বিতীয় কবিতার শিরোনাম অনুপ্রভা। অনুপ্রভা, তোমার কি দহন ক্ষমতা এখনো আছে? গাছে তোমার কি পুষ্প? আগুন লাগানো অগ্নিপাত্র ধরেছিলে কাছে, পাছে পুড়ি ভয় ছিল। ছাই ভস্য হয়ে খাক হব, হইনি তখনও, এখনো জ্বলছি তোমার উনুনে। এখনো বিদ্যুৎবাহী তুমি, বাজ পড়েও কিবা বজ্রপাতে রাতে পুড়ে ছাই হইনি। ইলেকট্রিক শক নিয়েও আমি আছি দূরে ভগ্ন স্তূপে, কূপে পড়ে নিবু নই। বিদ্যুৎ লতায় আবারও সামনের শীতে নিতে চায় দেখো বিদ্যুতের পরিবাহী প্রাণ। তৃতীয় কবিতার শিরোনাম গতিবিন্যাসের শিল্পকলা। মন খুলে গেছে, খোলো, খুলে ফেলো নিজেকে এখন। চোখ বড় বড় করে বিস্ময় প্রকাশ করব না এবেলা। সমুদ্র উত্থান নিয়ে অনাবৃত হওয়ার খেলা। খোলা চিঠি পড়ে ফেলি, চোখ মেলি, কোনো রাগ ঢাক থাকবে না। ভূপৃষ্ঠের কাছাকাছি স্তর থেকে করি খননের কাজ। উন্মোচিত হওয়ার জন্য খুলি ভাঁজ। খোলা দুয়ারের হাওয়া লাগুক আজ। আবেগ অনুভূতির শিহরণ নিয়ে গতিবিন্যাসের শিল্পকলা উন্মুখ হবার ইঙ্গিতে ইঙ্গিতে ফোটে মুক্ত স্বরধ্বনি। হাতে টেনে নিই রত্নমণি, নেই কোনো বাণিজ্যজীবীর ছলা কলা। মন খুলে যায়, চোখ খুলে যায়, বন বাধারহীন খোলা মাঠ, জেগেছে উপলব্ধির আর্দ্র ঘন পাঠ। পরের কবিতা তুরিয়া আনন্দ। দ্বীপান্তর ও কালাপানির নির্বাসন থেকে চলে আসি, এখনো মরিনি। ফসিল ফুয়েল হয়ে জ্বলি, দেখো এই আলো চেনা যায় কি না। ঋজু প্রকৃতির মধ্যে এখনো রয়েছে বেঁচে, নেচে ওঠে প্রফুল্লতা। প্রসন্নতা কাকে বলে তা তুমিও জানো। সরল অন্তরে উচ্ছলতা নিয়ে নদী স্রোত আজ তৈরি করে অনুপ্রভা। বরফ ঠান্ডায় জমে যায়নি এখনো, চেনা পাতে যায়, বিদ্যুৎ পাতের মধ্যে দিয়ে যায়। গন্ধ পুষ্প নিয়ে এসেছে আবার, কপটতা নেই, পেনাল কোটের ভয় নেই। অনুতাপহীন থাকুক সখিত্ব। আমি ফিরে আসি পান্থ হয়ে বারবার তোমার এই রূপমাধুর্যের চূড়োয় চূড়োয়।
ফুরোয় না কখনো সে লাবণ্য ও সুসমতা। ইউরেনিয়ামের খনিতে তুরিয়া আনন্দ। শেষ কবিতা। নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। নিরঙ্কুশ ভালো বলে কিছু নেই, নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। তারপরও প্রেমের নদীটি শুষ্ক হয়ে থাক, আমিও চাই না। মহানন্দা থেকে দমোদর পর্যন্ত অন্তত মূল স্রোত উর্মিমুখর থাকুক, নদী তীর ও সমুদ্র তট থাকুক জলপূর্ণ। নিরঙ্কুশ ভালো বলে কিছু নেই, নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। তারপরও ভালোবাসা আছে বলে বীজতলা, মুকুলোদ্গম, পুষ্পসজ্জা, শোকযাত্রার পরও গর্ভমোচনের আনন্দ। ডানাওয়ালা হিংস্র পাখির পাকসাটে আহত হওয়ার পরও পাথর ও কাঁকড়ে মাটিতে ফলিয়েছে শস্য। ত্রস রেণু আর ধুলো মেখে অগ্নিদগ্ধ প্রান্তর পার হয়েছে আমিও। নিজের আকাশে দেখেছি ঝুলন পূর্ণিমা। নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। তারপরও হতবুদ্ধির মধ্যেও, বেদনার মধ্যেও, স্ববিরোধিতার মধ্যেও ভালোবাসার অন্তঃশীলা হয়েছি। ঘৃণা দূরে সরিয়ে রেখে বিবেক বুদ্ধিতে জেগে আছি এবং আত্মত্যাগের মহিমা নিয়ে প্রসন্ন হয়েছি। নিরঙ্কুশ ভালো বলে কিছু নেই, নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। তারপরও ভালোবাসার উষ্ণতা অস্বীকার করিনি। কিছু পাওয়ার আকাঙ্ক্ষাও বিমূর্ত করে রাখিনি। হৃদয় দিয়ে হৃদয় অনুভব করেছি, কষ্ট দিয়ে কষ্ট অনুভব করেছি। চরম মূল্য দিয়েছি বৈশাখের খরতাপে শুষ্ক বেলাভূমিতে। নিরঙ্কুশ ভালো বলে কিছু নেই, নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। তারপরও ভালোবাসা দুর্বুদ্ধির আধার ও শয়তানের বাক্স ভেবে ব্যবহার করিনি। অনুভূতি ও আবেগের জায়গায় দাঁড়িয়ে থেকে তন্ময় হয়েছি, যদিও এর অনেকটা প্রহেলিকাময়, বোধের অগম্য। তারপরও সেই রহস্যের মধ্যে থেকে মানসিক, শারীরিক, স্নায়ুবিদ্যুতের খেলা খেলেছি। নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। তারপরও ভালোবাসা বিবেক বুদ্ধির মধ্যে বেঁচে থাকে, দীর্ঘস্থায়ী হয়। বিবেক বুদ্ধি না থাকলে হতে হয় খুনি কপট কবুতর, একচক্ষু হরিণ, জিঘাংসায় লম্পট। ঘৃণায় আসক্ত হয়ে বেড়ে যায় অন্তর্ঘাত, ভালোবাসা হয় ক্ষত বিক্ষত। নিরঙ্কুশ ভালো বলে কিছু নেই, নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই। তারপরও ভালোবাসা কামনায়, বাসনায়, চেতনায়, বস্তুগত মিলনে আর মানবিক সম্পর্ক প্রসারিত করতে এই মৃত্তিকায় সপ্তমুখী জবা হয়ে ফুটি। চান্দ্রমাসে আমিও আলোকিত হই, তুমিও হও। বৃষ্টি মুখর হই, দুকুল প্লাবী হই। নিরঙ্কুশ ভালো বলে কিছু নেই, নিরঙ্কুশ ভালোবাসা বলে কিছু নেই।